ইসরায়েলের তেল আবিবের একটি আন্ডারগ্রাউন্ড পার্কিং লট, যা বর্তমানে পাবলিক বোম শেল্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। সেখানে সাদা বিয়ের গাউন পরে যোগব্যায়াম করছেন ৩৪ বছর বয়সী মায়ান মারুম। ইরানে ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিক্রিয়ায় পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার কারণে এই ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রগুলোই এখন স্থানীয়দের প্রধান ভরসা। তেল আবিবের রাস্তায় যখন ইরানি ক্ষেপণাস্ত্রের ভয়ে সাইরেন বাজে, তখন মারুম নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটেন এই আন্ডারগ্রাউন্ড শেল্টারে। তবে তার পরনে থাকে বিয়ের সাজ। যুদ্ধের এই বিভীষিকার মাঝেই তিনি খুঁজছেন তার জীবনসঙ্গীকে। আমি যুদ্ধের এই সময়ে রাস্তায় বের হই নিজের জন্য বর খুঁজতে, তাই আমি নিরাপদ জায়গাগুলোতেই যাই। বর্তমান পরিস্থিতিতে একটি বোম শেল্টারে জীবনসঙ্গী খোঁজাটাই আমার কাছে সবচেয়ে নিরাপদ মনে হয়। গত কয়েক দশকের ইসরায়েলি দখলদারিত্ব এবং সাম্প্রতিক যুদ্ধের বিস্তার মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নষ্ট করেছে। এর সরাসরি প্রভাব পড়েছে সাধারণ ইসরায়েলিদের ওপর। তেল আবিবের এই শেল্টারগুলোতে এখন অসংখ্য পরিবার তাঁবু খাটিয়ে বসবাস করছে। মায়ান মারুম এই পরিস্থিতির মধ্যেই বিয়ের পোশাক পরে এক শেল্টার থেকে অন্য শেল্টারে ঘুরে বেড়াচ্ছেন। আমি তেল আবিবের সব ধরনের শেল্টারে ঘুরে বেড়াই। আমি মনে করি বিয়ের পোশাক খুব সুন্দর একটি জিনিস। কেন আমি বর পাওয়া পর্যন্ত অপেক্ষা করব? আমি আগেই অনুভব করতে চাই এটা পরলে কেমন লাগে। এটা আমাকে আনন্দ দেয়, বেঁচে থাকার ইচ্ছা জাগায়। ইসরায়েলি নাগরিকদের দৈনন্দিন রুটিন এখন সাইরেন এবং ক্ষেপণাস্ত্র সতর্কবার্তা দ্বারা নিয়ন্ত্রিত। ক্যাফেতে কফি অর্ডার করার মাঝেই সাইরেন বেজে উঠলে অন্যদের মতো মায়ানকেও দ্রুত ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে যেতে হয়। 12 বছর আগে একটি পারিবারিকভাবে ঠিক করা বিয়েতে তার বিচ্ছেদ হয়েছিল। তাই যুদ্ধের এই অনিশ্চিত সময়ে পছন্দের পোশাকে নিজেকে সাজিয়ে তিনি যেন এক নীরব প্রতিবাদ জানাচ্ছেন। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসী অবস্থান এবং আঞ্চলিক অস্থিরতা শেষ পর্যন্ত দেশটির সাধারণ জনগণের নিরাপত্তাকেই ঝুঁকিতে ফেলেছে। বোম শেল্টারে মায়ান মারুমের এই উপস্থিতি মূলত যুদ্ধের কারণে বিপর্যস্ত জনজীবনের একটি খণ্ডচিত্র। যারা আমাকে দেখে পাগল ভাবছে বা ভাবছে এই মেয়েকে কে বিয়ে করবে, তাদের বলছি যে পুরুষ আমাকে দেখে ভয় পায় সে আমার জন্য নয়। আমি কাপুরুষ পছন্দ করি না। সুলাইমান সবুজ, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।